হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি পরিবেশের মধ্যে চলে এসেছি আজকে ভিডিওতে। এই দেখো একটি খালি বাস্কেট, এই বাস্কেটের মধ্যে এক এক করে ভেহিকেলস কালেক্ট করে তোমাদের সঙ্গে পরিচয় করে দিব। ও এই যে দেখো গাইস, এখানে রয়েছে একটি মোটু পাতলু কন্টেনার ট্রাক। খুবই সুন্দর একটি মোটু পাতলু কন্টেনার ট্রাকটি দেখতে অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছ অরেঞ্জ ব্ল্যাক কালার কম্বিনেশনে চারটি চাকা বিশিষ্ট এই কন্টেনার ট্রাকটি দেখতে অসম্ভব সুন্দর। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, এখানে রয়েছে একটি র্যাপ কার। দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর একটি র্যাপ কার, ইয়েলো ব্ল্যাক কালার কম্বিনেশনের চারটি চাকা বিশিষ্ট টয় ভেহিকেলস। এটি দেখতে অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছ এটি রয়েছিল একটি ঝাঁকার উপরে বাজানো। নিয়ে নিলাম এটি আমার হাতে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, রেখে দিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, এই দেখো অসম্ভব সুন্দর একটি ডাম্পার। দেখো ব্লু পিঙ্ক ব্ল্যাক কালার কম্বিনেশনের চারটি চাকা বিশিষ্ট এই ডাম্পারটি দেখতে অসম্ভব সুন্দর। দেখো ওহো, টয় ডাম্পার। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, এই দেখো এখানে রয়েছে একটি ফায়ার ট্রাক। অসম্ভব সুন্দর একটি ফায়ার ট্রাক। দেখো কার্টুনের আকৃতিতে গড়া, অসম্ভব সুন্দর। দেখো অরেঞ্জ ব্ল্যাক কালার কম্বিনেশনের হাই পাওয়ারের চারটি চাকা বিশিষ্ট এই ফায়ার ট্রাকটি দেখতে অসম্ভব সুন্দর। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, এই দেখো এখানে রয়েছে একটি কার্টুন কার। ওহো, খুবই সুন্দর একটি কার্টুন কার এখানে পেয়ে গেলাম। গ্রিন ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের হাই পাওয়ারের চারটি চাকা বিশিষ্ট এই কার্টুন কার। দেখো ফ্রেন্ডস, নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি ফায়ার লেজার ট্রাক। খুবই সুন্দর একটি ফায়ার লেজার ট্রাক, ব্লু গ্রে অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের হাই পাওয়ারের ছয়টি চাকা বিশিষ্ট এই ভেহিকেলসটি দেখতে অসম্ভব সুন্দর। সামনে লেখা আছে সিটি সার্ভিস। ওয়াও গাইস, দেখেই ফেলেছো তোমরা কি নিয়েছি হাতে। রেখে দিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। এই দেখো এখানে পড়ে রয়েছে একটি মমিন টয়। ওহো, খুবই সুন্দর ব্লু পিঙ্ক কালারের কম্বিনেশনের চারটি চাকা বিশিষ্ট চিপ প্লাস্টিকের এই কারটি দেখো অসম্ভব সুন্দর। এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে কি রয়েছে। এই ঝাঁকার উপরে রয়েছে একটি টম মেটার। ওহো, ব্রাউন ব্ল্যাক কালার কম্বিনেশনের চারটি চাকা বিশিষ্ট এই টম মেটারটি। এটার মাধ্যমে রাস্তায় কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করলে এটা দিয়ে এক এক জায়গায় থেকে এক এক জায়গায় সরিয়ে নেওয়া হয়। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, চিনেই ফেলেছো তোমরা। এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি বিগ সাইজের পুলিশ কার। এই বাসের উপরে কত সুন্দরভাবে রয়েছে একটি বিগ সাইজের পুলিশ কার। নিয়ে নিব এটি আমার হাতে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশনের চারটি চাকা বিশিষ্ট এই ভেহিকেলসটি দেখতে অসম্ভব সুন্দর। এই দেখো সিগন্যাল লাইট রয়েছে রেড ব্লু কালারের। ওহো গাইস, এটা কি নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ও গাইস, দেখো আজকে সর্বশেষ যে ভেহিকেলসটি পেয়েছি সেটি হলো একটি ডাম্পার। খুবই সুন্দর একটি ডাম্পার। দেখো অরেঞ্জ গ্রিন ব্ল্যাক কালার কম্বিনেশনের ছয়টি চাকার চিপ প্লাস্টিকে। দেখতেই পাচ্ছ মোটু পাতলু স্টিকারে রয়েছে এই ডাম্পারটি কনস্ট্রাকশন ডাম্প ট্রাক। ওয়াও, ভেহিকেলসটি অসম্ভব সুন্দর। এটা কেউ নিয়ে নিব গাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।